দেখ দোস্ত দেখ কিভাবে মাছ ধরি। এই ওজন পানিতে এখানে অনেক মাছ আসতেছে। এই, চলে গেল রে, চলে গেল রে। আরে দেখ না দোস্ত। আচ্ছা, এই চলে গেল, চলে গেল, চলে গেল। আর ডাল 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 ডাল। আরে নাদান অর্ধেক তো বের হয়ে গেল রে। আবার তো আবার তো আবার তো আবার তো আবার তো আবার তো। এবার কিন্তু কিছু বড় বড় হয়েছে রে, অনেক বড় বড়। আরে বলো চলে গেল, অর্ধেক তো চলে গেল।